এটা আমাদের একটা নন ফ্রস্ট ফ্রিজ। আর দেখেন ফ্রিজের কি অবস্থা, এটা হচ্ছে সামনের সাইড। আর এরকম হওয়ার কথা ছিল না, কিন্তু হয়ে গেছে। এটা একটা সমস্যার কারণে হয়েছে। আমরা ফ্রিজের পিছনের দিকে যাই। দেখেন পিছনের যে কম্প্রেসর থেকে যে পাইপটা আসছে, মানে উপর থেকে যে কম্প্রেসর পর্যন্ত যে পাইপটা আছে, দেখেন কি অবস্থা, বরফ এমন জমছে, আসলে এটা অকল্পনীয়। আলহামদুলিল্লাহ কম্প্রেসরটা এখনও ভালো আছে, কম্প্রেসরটা জ্বলে যায় না, এটা অনেক ভাগ্য। আর এই সমস্যার মেইন কারণ হচ্ছে এই যে একটা টাইমার দেখতে পাচ্ছেন উপরে, চার্জার নিচে একটা টাইমার। এই টাইমারটার কারণে দেখেন এই টাইমারটা স্টক করছে। তো প্রায় 2 বছর আগে আমি এই ফ্রিজটা ঠিক করছিলাম। আর এই ফ্রিজটা ঠিক করার পর প্রথম এখন এরকম হয়েছে। এই ফ্রিজটা প্রায় 330 লিটার একটা অনেক বড় একটা ফ্রিজ, যেটা তোশিবা ব্র্যান্ডের। আর আগে ছিল এটার যে সিস্টেমটা ছিল, সেই সিস্টেম চেঞ্জ করে, মানে আগের যে ইনভার্টার সিস্টেম ছিল সেই সার্কিট জ্বলে যাওয়ার পর আমি এই সিস্টেমটা করেছি। কিন্তু 2 বছর পর এখন নতুন করে হঠাৎ করে টাইমারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এমন হয়েছে। আর এখানেই দেখতে পাচ্ছেন একটা বায়োমেটাল ছিল, যে বায়োমেটালটাও কিন্তু আসলে কাজ করে নাই। বায়োমেটালটা বরফে ঢাকা গেলে -5 ডিগ্রি সেলসিয়াসে গেলে কিন্তু কাজ করার কথা, সেটা করে নাই। তারপর এখানে থার্মোস্ট্যাট দেখতে পাচ্ছেন, এই থার্মোস্ট্যাটটাও কিন্তু কাজ হয় নাই। আর থার্মোস্ট্যাটটা কাজ না হওয়ার কারণ হচ্ছে এখান থেকে উপরে যখন বরফ হয় এখান থেকে বাতাসটা নিচে যায়, আর বাতাসটা নিচে যেতে পারে নাই, যার কারণে এই যে দেখছেন বরফে সব বন্ধ হয়ে যাওয়ার কারণে বাতাসটা নিচে যেতে পারে না, থার্মোস্ট্যাটে ঠান্ডা হয় নাই, যার জন্য থার্মোস্ট্যাটটা অটো কাজ করে নাই। তো সবগুলোর মূল কারণটা হচ্ছে আমাদের টাইমার। আর টাইমারটা স্টক করছিল, যেহেতু টাইমারটা ফুটে 8 ঘন্টা পর পর একবার ডিপ প্রসেসে যায়, সেটা যায় নাই, এই জন্য এরকম হয়েছে। তো আমরা এখন এই বরফগুলা একটু হালকা গরম পানি দিয়ে আমরা এই বরফগুলা কেটে নেব। এরপরে জাস্ট আমরা টাইমারটা চেঞ্জ করে দেবো। আর টাইমারটা আসলে নতুন টাইমার এরকম হওয়ার কারণটা আসলে বুঝলাম না। তারপরে ইলেকট্রনিক জিনিস কোনো গ্যারান্টি নাই, এরকম হতেই পারে। তো এরকম হলে আসলে ভয়ের কিছু নাই। তবে আপনারা লক্ষ্য রাখবেন, আপনাদের ফ্রিজ যদি দেখেন যে প্রায় 8-10 ঘন্টা যাবত এরকম টানা বরফ না আসে সামনের দিকে, বা বাতাস না আসে নন ফ্রস্ট ফ্রিজের, তাহলে আপনারা বুঝে নেবেন যে কোনো একটা সমস্যা হয়েছে। নিজে দেখার চেষ্টা করবেন, নয়তো টেকনিশিয়ানকে দেখিয়ে নেবেন। তো এখন আমরা গরম পানি দিয়ে বরফগুলো কেটে নেব, পুরো পরিষ্কার করব, করার পর আবার আমরা এটা চালু করব। তবে টাইমারটা আপনারা রিপেয়ার করবেন, অথবা টাইমারটা পুরো নতুন পরিবর্তন করে দিবেন, পুরোটা খুলে নতুনটা লাগিয়ে দিবেন, তাহলে আপনার এটা কাজ সমাধান হয়ে যাবে। টাইমারটার কারণে আমাদের সমস্যাটা হয়েছে, আর অন্য কিছু না। আর এখানে যে হিটারটাও কাজ করে নাই। আমি দেখলাম যে এখন হিটারটাও কিন্তু কেটে গেছে, হিটারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আসলে এমন হয়ে গেছে। তো দেখি এবার আমরা নিচের দিকে আবারও যাই। দেখেন এই যে বরফটা, এতটাই বরফ জমাট হয়েছে, দেখেন মানে বিশাল আকারের একটা বরফ হয়েছে, এবং এতটাই হার্ড হয়েছে বরফটা, অকল্পনীয়। আসলে প্রায় যত সম্ভব এটা একটানা 2 দিন চলার পর এরকম বরফ জমছে, এরকম হওয়ার কথা না। যাই হোক আলহামদুলিল্লাহ কম্প্রেসরটা ভালো আছে। দেখেন অনেক হার্ড বরফটা, দেখেন কি যে অবস্থা। যাই হোক এইরকম যদি সমস্যা আপনাদের হয়, তাহলে আপনারা ফ্রিজটা বন্ধ রাখবেন। আর এরপরও যদি আপনাদের কোনো কিছু পরিষ্কার না হয়, উপরে ডিপ পরিষ্কার করতে না পারেন, তাহলে টেকনিশিয়ানকে দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।